हेलो फ्रेंड्स, गुड मॉर्निंग। सबा केमन आशा कर सबा भलो। आज तो देखो हमें बुझते ही का डाकते लेपर तलाय आईजे। तो बंधुरा एक बनो कमेंट कर मेयर डेली रुटिनेर जो तो अनेक दिन आगे करो भाषा जो हे देव देव तो आज के से दिन हो उठल हमारे। तो आज के रविवार तो भाजी आज के मे डेली रुटीन चलो तुम्हारे साथ शेयर करी। तो ये देखो डेके डेके तुललम तो प्राय आज के आठटा एन बजे आठटा। तो गड़ीटे और देखानो है मैं आज के तो रविवार तो टीचार आसबे नयटाई मैं मन कर नयटाई आसबे किन्तु टीचार एसे साढ़े दसटाई। तो एक मैं तर एक लेटे डाकलाम आर कि घुमाक कारण दुपुरे तो घुमाय ना तो ती। तो मेके तुले टीचार आसबे भावलाम जे एक बिछानाटा एक तुले नहीं कारण एटा थाकले भालो लागे ना। अनेक समय प्राय समय देखा जाए सकाले जो टीचार आसे तक हमें बिछनाटा तोलारो टाइम पाई ना कारण मे घूमिए थाके बिछनाटा तुलते पाई ना। तो जाए के बाद देखो उठे तो मैं माथार चुल खूब उल्टे पाल्टे आछे तो चुलगुलोके एक आचुर करे निच्छे मैं उठे सकाले घूम थेके उठे एरकमटा करे। तो आज के जेहेतु टीचार आसबे तो एक माथाटा तो गुछिए बसते हबे। तो तारपर चले आसलो हेजे ब्राश करते। तो ब्राश करार समय किन्तु आमार मेये एकटु रौद्रे बसे आबार रौद्रे दाड़िये ब्राश करते भालोबासे। तो ये एदिकटाय अनेकटा रौद्र एसे गेलो आर देखो गाँदा फुलटा किन्तु खूब सुंदर कालारटा। तो एबार दाड़िये दाड़िये एदिके ब्राश करछे आर आमार ओदिके रान्ना बान्ना चलछे कारण आमी तो आजके आमार काजकर्म शेयार करब ना तोमादेर साथे सबटा सारा दिन आमार मेयेर रुटीन शेयर करब। आज के तो ब्राश कर निल एबार हाथ मुख धुए निच्छे बाथरूमे गए भालो करे। तो तारपर आमी एदिके गरम जलो करे निलाम। तो मुखटा धुए गरम जलटा खेये नेबे कारण सकालबेला प्रत्येक दिन ही गरम जल खाए। और मधुर कथाटा बोलते मन थे ना और बाबा के मधु आनते बोलते मन थे ना। तो आज के शिवर हमें भेबेची बोले देव। तो जैक एबारे जे जल गरम जल करा आछे तो एबार मिसिए ओ खेये नेबे गरम जल। तो जलटा खावार पर तारपर घरे चले आसलो मुखे एकटू क्रीम दिए देबे कारण मुखटा वाश करार पर एकटू माने टान धरे मुखटा तार जन्य एकटू क्रीम दिए दिच्छे मुखे। तो तारपर ओर एक काज हलो गिये आमी कयेकटा गाछ लागिएछि नतुन। तो ओई गाछटिते जल देवार काजटा हलो ओर माने ओ कि आमी काजटा दिए दिएछि जे मा तुमी गाछे जल देबे। तो बोलले ठीक आछे मा छोटो गाछटिते तो एबार गाछे जल देबे आर कि। तो তারপর বন্ধুরা দেখলে তো গাছে জল দেওয়া হয়ে গেল। আর এদিকে আমি একটু ডালিয়া করে নিলাম তোমাদের সবার জন্য করে নিলাম। তো ও লেবু দিয়ে মানে খেতে খুব ভালোবাসে তো লেবু কেটে দিলাম ওকে। তো এবার দেখো লেবুর স্মেল নিচ্ছেও। তো এবার আমরা সবাই ব্রেকফাস্টটা করে নেব। আর আজকে যেহেতু রবিবার টিচার আসবে তো ভাত খেতে একটু দেরি হবে তো তার জন্য ভাবলাম একটু শক্ত ব্রেকফাস্টই দেই কারণ অনেকটা সময় থাকতে হবে। तो तार जोनो डालिया कर दिलाम आर मेये खूब खुशी हलो। तो देखो गाजर दिए डालिया कर दिलाम गाजर दिए कारण बाजार थेके कल के गाजर एनेछिलाम तो भाबलाम गाजरटा दिए आर अन्य कोनो सब्जीटा सेरकम खेते चेना सबगुलो बेचे बेचे आमार जोनोई रेखे दे तार जोनो आमि अन्य किछु आर दिइनि। तो एबार देखो एकटु पढ़ते बसे गेलो कारण एक्साम सामने बोलते 21 तारीख सोमवार थेके एक्साम आजके तो रविवार बोल्लामि। तो एकटु अंक करछे एदिके आर आमार शाशुड़ि मा एदिके सब्जी केटे दिच्छे। तो जैक एक अंक करार तरपर साइकेल नहीं एक घोराघुरी कर टीचार एसे जाए समय मैंने टीचार जो एकदम प्रस्तुत हो ही आज टीचार आसबे। तो ओदि एक साइकेल नहीं एक घोराघुरी कर समय किन्तु हठात चले आसलो टीचार ओदि गेलो और टीचार ओदिक दिके आसछे देखा जाच्छे किन्तु टीचार आसछे। तो घरे आसलो एसे बई निये बसे जाच्छे एबार पढ़ाशोना करबे। ततक्षणे आमि आमार सब काजकर्म गुछिए नेई तारपर एसे ओर साथे टाइम पास करब। तो बंधुरा एबार देखो सब काजकर्म आमारो गुछिए निलाम। तो एबार ओ आज के बायना धरलो जे मा आमी बार्बीर जोन्नो ड्रेस बनाबो। तो
তো আমি ভাবলাম ঠিক আছে, কাপড় যখন আছে তো তুমি মোবাইলের ইউটিউবে বাইর করো, বের করে তুমি একটা ড্রেস বানিয়ে নাও। তো এই যে দেখো, এবার ড্রেস বানানোর জন্য মোবাইল দেখে দেখে কাটিং করছে। তো দেখি তুমি কতটুকু বানাতে পারো, আমিও বললাম। তো দেখা গেল লাস্ট পর্যন্ত বারবি ড্রেসটা কিন্তু আমার খুব পছন্দ হলো, কারণ খুব সুন্দর করে বারবি ড্রেসটা হলো। মানে এত সহজ পদ্ধতিতে এরকম ভাবে যে ড্রেস বানানো যায়, আজকে মোবাইলে ইউটিউবে না দেখলে আমিও জানতাম না। তো তারপর বন্ধুরা দেখো, এই যে বারবি ড্রেস কিন্তু একদম রেডি। দেখো খুব সুন্দর হয়েছে কিনা বলো। বারবি ড্রেসটা সত্যি বললাম না যে আমার খুব পছন্দ হয়েছে বারবি ড্রেসটা, তো ভালো লাগলো। তো বললাম যে প্রত্যেক সপ্তাহে রবিবার দিন তুমি এরকম করে প্রত্যেকটা বারবির জন্য একটা করে ড্রেস বানাবে। তো যাই হোক, এবার স্নানের টাইম হয়ে গেল, এখন প্রায় 12:30 মতো বাজে। টাইমটা প্রায় ঠিক তখন আমি দেখিনি, এরকমই হবে টাইমটা। তো এবার স্নান করতে চলে গেল। তো আমি গরম জলটা দিয়ে এলাম মুখে, গরম জল আমি রোদে দিয়ে রেখেছিলাম, কারণ অন্যদিন স্কুলে যেদিন যায় ওদিনকে তো গরম জল হয় না, গ্রিজার চালিয়ে গরম জল করে স্নান করে। তো গ্রিজারের জলটা কেন জানো আমার বেশি একটা পছন্দ হয় না, কারেন্টের জল তো বাচ্চা মানুষ, কেন জানো আমার ভালো লাগে না, কারণ স্কিনের অনেকটা ক্ষতি হয় এরকম আমার মনে হয়। কারণ কারেন্টের জল ওইটা, আর ওইটা হলো প্রাকৃতিক সূর্যের রোদে মানে গরম হওয়া জলটা। তো আমি বলি যে যতটুকু পারবে তুমি গরম জলে স্নান করবে। তো এবার স্নান করে চলে আসলো, এবার খুব ভালো করে, শীতকাল তো খুব ভালো করে তেল ম্যাসাজ করছে নিজেই। তো ক্রিম টিম দিয়ে নিচ্ছে এবার। তো বন্ধুরা, সারাদিন দেখলে ওর সব কাজ নিজেই করে মোটামুটি, কারণ এখন প্রায় 10 বছর হতে চলছে, না করলে কি হয় বলো। তো এবার দেখো, ভাত খাওয়াটা কিন্তু ও নিজে খেতে চায় না একদমই, আর খেতে গেলে যেন অনেকটা সময় লাগিয়ে দেয় অনেকটা। মানে ভাত ঠান্ডা দিন, এমনিতে ঠান্ডা দিন ভাত একদম ঠান্ডা হয়ে যায়। তো তার জন্য ওকে ভাতটা আমিই খাইয়ে দিই, কারণ আমারও তো এত কাজ নেই। তো তার জন্য ভাতটা খাইয়ে দিই। আর এই যে দেখো, স্নান করে এসে কিন্তু খেলতে বসে গেল, তিতলি এসেছিল তিতলির সাথে। তো যাই হোক, খাওয়া দাওয়া দুজন মামি একসাথে করে নিলাম, তারপর এবার উনি একটু মোবাইল দেখবেন। তো বললাম ঠিক আছে দেখো, তো একটু সময় এবার মোবাইল দেখবে, এখন 3টে বাজে। তো মোবাইল দেখার পর তারপর একটু আমরা বেরিয়ে পড়বো রাস্তার দিকে ঘোরাঘুরির জন্য, কারণ রবিবার দিন একটু সাইকেল নিয়ে বেরোয় একটু ঘোরাঘুরি করে। এই যে দেখো, অনেকটা সাইকেলিং করলো আজকে। তো এবার প্রায় সব কিছু সাইকেলিং শেষ করে, ঘোরাঘুরি আমরা হাঁটাহাঁটি বাড়িতে শেষ করে চলে যাব এবার বাড়িতে। তো যাচ্ছি বাড়িতে, গিয়ে সে তো গিয়ে পড়াশোনা শুরু হবে সন্ধ্যের। তো যেহেতু সামনে এক্সাম আর অন্য কিছু নয়, হাত পা ধুয়েই মানে বই নিয়ে বসে পড়লো।
তো এবার পড়াশোনা চলছে এদিকে, তো মাঝে মা মানে উডস উডস বানিয়ে দিয়ে গেল, তো উডসটার তোমাদের সাথে শেয়ার করতে আমি ভুলিয়ে গিয়েছিলাম। তো তারপর উডস গিয়ে বললো যে মা অন্য কিছু একটা খাবো, তো তারপর আবার দুধ দিলাম, বিস্কিট দিলাম, দুধ বিস্কুট খেলো। তো পড়াশোনা চলছে, আর আজকে খুব তাড়াতাড়ি পড়তে বসাতে একটু তাড়াতাড়ি পড়া আমাদের শেষ হয়ে গিয়েছিল। তারপর বন্ধুরা পড়াশোনা শেষ করে এইবার বললাম যে নাও তোমার কাপড় চোপড়গুলি তুমি বাস করো। তো ওর কাপড় যেগুলি শুকিয়েছিল আমি এনে সোফায় রেখে দিয়েছিলাম, ওর নিজের কাজটা ও নিজেই করুক। মানে এরকম প্রায় সময় ওর কাপড় ও বাস করে, বা ওর কাপড়ের যে কাপড় চোপড়গুলি থাকে ওইগুলো ওই বাস করে। তো দিয়ে দিয়ে তো এবার আমাদের ডিনারের পালা। তো এবার চলে আসলাম দেখো বন্ধুরা রান্নাঘরে। তো রান্নাঘরের মানে রাতের যারা আমরা সবাই ভাত খাই, তখন জলটা কিন্তু আমার মেয়ে নেই, তো প্রত্যেকদিন ওই জলটা নেই, কারণ আমি ওই দিকে বাড়তে বেরেনি আর ওই জলটা নিয়ে নিই। তো তার জন্য আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি এটাও। তো এবার দেখো জল সবার গ্লাস একদম জায়গায় দিয়ে দিচ্ছে, আর ও দাদুর জন্য বাটিটাও দিয়ে দিচ্ছে, আর এই দেখো মেনুটা ওর সাথে সাথেই হাঁটছে, মানে ও যেখানে থাকবে মেনু সেখানেই থাকবে, মানে সন্ধ্যায় তো আমাদের ঘরেই। তো এবার আমরা খাওয়া দাওয়াটা করি বন্ধুরা সবাই মিলে। তো এবার খাওয়া দাওয়ার পর চলে এলাম এই যে ঘরে। তো ঘরে এসে আবার বর্লিন লাগিয়ে নিচ্ছে ঠোঁটে মুখে, তো বর্লিন দিয়ে তারপরে এবার শুয়ে পড়বে। আর তো হয় না, অনেক হয়েছে, রাত্র প্রায় 11টার কাছাকাছি। তো ও আবার একটু পায়েও বর্লিনটা দেয়, কারণ ওর পাটা একটু ফাটা ফাটা থাকে শীতকালে, তো তার জন্য বর্লিন লাগিয়ে নিচ্ছে পায়েও। তো আজকের বিছানাটা কিন্তু আমার মেয়েই করলো, এই যে দেখো বিছানাটা কিন্তু আমি করিনি, হয়তো আমি শেয়ার করতে তোমাদের সাথে সময় পাইনি, তো এবার ঘুমিয়ে পড়লো।